তাহলে তুমি পুনরায় কেছিল কেমন বেশ দাও মাসিমা তাহলে এসো তুমি আমি মিলে একসাথে বসুন কাছে আজ বসুন কাছে বসুন কাছে এত আর বেহুলা বসুন কাছে বসুন কাছে কি বেবি চলো চলো তোমার তাই তো ন্যায় প্রতিদিন বসন পরিষ্কার করে এতক্ষণ দিয়ে যায় কিন্তু আজকে রাস্তা এত বিলম্ব করছে কেন আমি বুঝতেই পারছি না আজকের এই বসন পরিষ্কার হয়েছে সূর্য সমতল সত্যবাদা বলো মা এই বসন কে পরিষ্কার করেছে মান এত পিতার কাছে মিথ্যা কথা বলার চেষ্টা করো না মা অসত্য যদি দিয়ে মিথ্যা কথা বলে থাকো এই মুহূর্তে আমি তোমাকে অভিশাপ দেব কি বললে মানে তো তোমার ভঞ্জি পরিষ্কার করেছে এই বছর তোমার সেই ভঞ্জিকে আমি এইখানে দেখতে চাই নিয়ে এসো তাকে দিদি ভাই তুমি এই বসন কি তুমি পরিষ্কার করেছো সুন্দর পরিষ্কার করেছো দিদি ভাই আচ্ছা দিদি ভাই তুমি কি নৃত্য গীত করতে পারো হ্যাঁ আমি নৃত্য গীত জানি দেখো দিদি ভাই 25 বছর পূর্ণ হতে চলেছে আমি নৃত্য গীত শুনতে পাই নাই সেই নৃত্য গীত করে যদি আমার মনকে ভুলিয়ে দিতে পারো তাহলে তোমার সকল মনোব্যথা আমি দূরীভূত করতে পারি বেশ দাদু ও দাদু তোমার চরণে অঞ্জলি দিয়েছি আমারই নয়নে জল গো দাদু আমারই নয়নের জল দাদু তোমার চরণে অঞ্জলি দিয়েছি আমার চোখের জল দাদু আমার চোখের তোমারই চরণে
आशीर्वाद कर दीदी भाई तुम पुत्रेर जननी हो ए के आशीर्वाद करले दादू केनो दीदी भाई आमी जे बासुरे विधवा बोलले तुई बासुरे विधवा हां दादू आमी केमन करे बुझबो दीदी भाई तुई बासुरे विधवा आमी एखन देखते पाच्छि तोमार हस्ते आछे शंखमालाय सीमान्ते आछे सिंदूर सर्वांगे आछे ज्योतिर चिह्न आमी केमन करे बुझबो शोनो दादू शोनो आमार पूर्वेर घटना शोनो तीन पोरे तीन नाम बंदी करलाम চতুর্থ পোহরে আসলো আমার চোখে কাল নিদ্রা তারপরে আমি আছি কি আমি বুঝতে পারলাম না এই সর্বপুচ্চ তোমার হাতে তুলে দিলাম সত্যই তো এতো কালিনের কাটা পুচ্চ আচ্ছা দিদি ভাই তুমি কি ঠিক জানো তোমার এই কালিনের কাটা পুচ্চ যখন দিয়েছো এই কালিনের দংশন করেছি তোমার স্বামীকে নিশ্চয়ই দাদু না তো পিতা এই মুহূর্তে তোমাকে যেতে হবে পদ্মার কাছে কে বলতে হবে পিতা ডেকেছে তোমায় দেবতা সভায় সে যদি আসতে রাজি না হয় আমি এইখান থেকে তোমার সাথে কোড়ির জঙ্গলার পুষ্পরথ প্রেরণ করছি মা সেই রথের সারথি হবে তুমি নিয়ে আসবে দেবতা সভায় দিদি ভাই বলে দাদু এসো দিদি ভাই সাথে আমার দেখি কত দূর কি করা যায় বেশ দাদু বেশ চলো সেই কৈলাস মন্দিরে তোমার জন্য আমি গাজা ডলে দেব আশীর্বাদ করি মা তোমার মনোবাঞ্ছা যেন পূর্ণ হয় আপনি আমাকে কি কারণে ডেকেছেন মা গো আমি ডেকেছি এই কারণে তাকিয়ে দেখো তো সম্মুখে একটি মেয়ে দাঁড়িয়ে আছে তুমি ওই মেয়েটাকে চেনো কিনা চিনি পিতা মা চেনো যদি তাহলে কেন ওর স্বামীকে তুমি মেরেছো পিতা আপনি তো জানেন পূর্বের কাহিনী অহংকারী বণিকের কাছে বারবার পূজা চেয়েছিলাম কিন্তু সে পূজার পরিবর্তে ভালো বলে ডেকে নিয়ে আমার মস্তকে করেছিল পদার পদ্মা ওই জন্য চন্দ্রধরে ছয় পুত্রকে মেরে কালী জামের কাছে গচ্ছিত রেখেছি চন্দ্রধরে সপ্তরী মধুকর কালী দেবকে ভরা ডুবি করেছি ও যা ধনন্তরীকে দংশন করিয়েছি লক্ষ্মীন্দরে প্রাণ কেড়ে নিয়েছি চম্পক নগরে হিত গৌরব আমি সবই কেড়ে নিয়েছি অপরাধ করেছিল রাজা চন্দ্রধর কিন্তু এই মেয়েটা তোমার কোনো অপরাধ করেনি মা এও তো তোমার মতো একটা মেয়ে আমি আশীর্বাদ করেছি পুত্রের জননী হবে যদি ওর স্বামী মারা যায় কেমন করে পুত্রের জননী হবে তাই বলছি দেবাদে ওর স্বামীর প্রাণকে তুই ফিরিয়ে দে ফিরিয়ে দিতে পারি একটা শক্তি কি শর্ত তোমার লক্ষ্মীন্দরের প্রাণে যদি আমি ফিরিয়ে দিই ও দেশে গিয়ে ওর শস্য পিতার দ্বারায় আমার চরণে যদি পুষ্পাঞ্জলি দেয় লক্ষ্মীন্দরে ছয় দাদা প্রাণ ফিরিয়ে দেব সপ্তরীর পরিবর্তে চতুর্দরী মধুকর দেব চম্পক নগরে হিত গৌরব আমি সবই ফিরিয়ে আচ্ছা দিদি ভাই দাদু তুমি যদি ফিরে পাও তোমার স্বামীর প্রাণ ফিরে পাও যদি তোমার যা কিছু হারিয়ে গেছে তাহলে চম্পক নগরে ফিরে গিয়ে তুমি কি তোমার শস্য পিতার হাত হতে পুষ্পাঞ্জলি দেওয়াতে পারবে মায়ের চরণে দাদু কেন পারবো না দাদু মা যদি আমি সবকিছু ফিরিয়ে দেয় তাহলে আমি কথা দিলাম এই দেবতা সবাই দাঁড়িয়ে
আমি চম্পকনগরে ফিরে গিয়ে আমার শ্বশুর পিতার হাতে তে মায়ের পূজা আদায় করেই দেব। বেহুলা, এ কথা যদি অন্যতা হয় তাহলে আমি ফিরে আসবো তোমার কাছে মা। তথাস্তু, তোর মৃতপতির কঙ্কাল কোথায়? এই মুহূর্তে নিয়ে আয় মা। মা, ত্রিবেণীর ঘাটের নিচে লুকিয়ে রেখেছি, আমি এক্ষুনি তোমায় দিচ্ছি। পিতা, মা গো, যাওয়ার সময় আপনি আমায় আশীর্বাদ করুন। আশীর্বাদ তো তোকে করতেই হবে রে মা, আমি তোর পিতা, তুই আমার কন্যা, আমি তো এই চেয়েছিলাম মা। তোর পূজার প্রচার হোক এই বিশ্ব চরাচর। ঝালুমালু জেলেকে আদেশ দিল, ঝালুমালু জেলে সত্য হাল চষে সোনের দানা ছড়ালো, মায়ের বরেতে সত্য গাছ বাইর হলো, সেই গাছ কেটে নিয়ে ঝালুমালু জেলে সমুদ্রের মধ্যে পচাতে দিল, মায়ের বরেতে সুতলি তৈরি হলো, সেই সুতলি থেকে তারা জাল বুনল, প্রথম টানা দিল সমুদ্রে দেবীর নীল পদ্ম উঠেছিল, তারপর টানাতে দেবী ঘট উঠেছিল, তারপর টানাতে রাঘু বোয়াল উঠেছিল, সেই বোয়াল নিয়ে ঝালুমালু জেলে নেতুর কাছে দিল, নেতু সুবর্ণে বটি দিয়ে সেই বোয়াল মাছের পেট কাটলো, হাঁটুর মালাই চাকি বের করে নিল, জালের সুতলি দিয়ে আবার বোয়াল মাছের পেট সেলাই করে দিল। তাই তো পদ্মাবতী রবি সাপে পৃথিবীর মধ্যে যত বোয়াল মাছ ছিল সব বোয়াল মাছের পেটে জালের সুতলি থাকলো। এখানে যত মায়েরা আছো চুলের খোপা খুলে দাও, মা মনসান্না মুখে নাও, 33 কোটি দেবতা মণ্ডলীর সম্মুখে ন্যায় তো শঙ্খ বাজাতে লাগলো, আর মহামন্ত্র বলেই পদ্মাবতী ঝাড়াতে বসল। বিচিত্র বসন্ত দেবী কঙ্কাল ঢাকিয়া আত্মা মন্ত্র বলে দেবী নিজ হস্ত দিয়া, বিচিত্র বসন্ত দেবী কঙ্কাল ঢাকিয়া জলে পড়ে পদ্মাবতীর আত্মা মন্ত্র দিয়া, বিচিত্র বসন্ত দেবী কঙ্কাল ঢাকিয়া জলে পড়ে পদ্মাবতীর আত্মা মন্ত্র দিয়া। আরে বিশ্ব ঝাড়াই, বিশ্ব ঝাড়াই দেবী বিষ হবি গো, বিষ জ্বালাই দেবী বিষ হরি গো। আরে মহামন্ত্র বলে দেবী পদ্ম হস্ত বুলাই গো, বিষ দেবী বিষ হরি মস্তকের বিষ তখন বলার কণ্ঠে নামে গো, বিষ জ্বালাই বিষ জ্বালাই দেবী বিষ হরি গো। আরে গলার কণ্ঠের বিষ তখন বক্ষস্থলে ধাই গো, বিষ জ্বালাই বিষ দেবী বিষ হরি গো। আরে বক্ষস্থলের বিষ তখন নাপিস্থলে ধাই গো, বিষ ঝরাই বিষ ঝরাই দেবী বিষ হরি গো। আরে না বিস্তালের বিষ তখন কুমোরেতে নামে গো, বিষ বিষ দেবী বিষ হরি গো। আরে কঙ্কাল গঠন করে গো দেবী মহামন্ত্র বলে গো, বিষ ঝরাই বিষ ঝরাই দেবী বিষ হরি গো। আরে কুমোরের বিষ তখন হাঁটুস্থলে ধাই গো, বিষ ধরাই বিষ দেবী বিষ হরি গো। আরে বাম পদের হাঁটুর মালাই ছাকি দেবী জোড়া দেয় গো, বিষ ধরাই
দেবী বিষোরি গো আরে হাটুস্তালের বিষ তখনে গোর কাটতে যায় গো ও বিষোরি দেবী বিষোরি গো আরে গোর কাটে রো বিষ তখনে ঘামুকেতে ধায় গো ও বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে কোথায় আছো কাল্লাগিনী এসো তরা করে গো ও বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে আহারে পাহাড়ে ভেঙে নাগিনী আসে ধীরে ধীরে গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে মায়ের ডাক শুনে নাগিনী এলো ধীরে ধীরে গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে ঘামুকেতে কাল্লাগিনী চুমকুড়ি যে দেয় গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে চুমকুড়ি যে দিয়ে নাগিনী তখন বিষ তুলে নেয় গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে চুমকুড়ি যে দিয়ে নাগিনী বিষ তুলে নেয় গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে বিষ তুলে নিয়ে নাগিনী তখন দুঃখদের বাটি ছাড়ে গো বিষোরি দেবী বিষোরি গো আরে কাল্লাগিনীর সর্ব অঙ্গের বিষ্মা হরণ করিল গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে মায়ের উপরে তে নাগিনী ধরা হয়ে গেল গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আর মামা বলে ওঠে লখাই কান্ডার ভিতরে গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে স্বর্গ হতে দেব গণ পুষ্প বৃষ্টি করে গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে মায়ের আদা ও শঙ্কের ধ্বনি মুখে ভালো হরি গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে লখাই বেঁচে গেল মায়েরা দাও না উলুর ধ্বনি গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে কান্ডারিটি মাতা তখন ছুঁড়ে ফেলে দেয় গো বিষোরি বিষোরি দেবী বিষোরি গো আরে লখাই বেঁচে গেল মায়েরা দাও না শঙ্কের ধ্বনি গো বিষোরি এখানে যারা যারা মায়েরা আছো সবাইকে বলছি, যদি কেউ লক্ষ্মীন্দর কোলে নেওয়ার থাকে কোলে নিতে পারো, একবার আমি ভূমিতলে নামিয়ে দিলে কারো কোলে দেব না। লক্ষ্মীন্দর যদি কেউ কোলে নেওয়ার থাকে কোলে নিতে পারো, একবার আমি মাটির মধ্যে যদি নামিয়ে দিই কারো কোলে দেব না। বেহুলা তোর ছয় ভাসুর, আর সপ্তরী পরিবর্তে চোদ্দতরী মধুকর তোর সম্মুখে ভাসছে, আর তোর ছয় জাজি হয়েছে বিধবা, ওদের সধবা করার জন্যে নারকল ডাঙার বনে আমি বিশাল হাট বসিয়ে দিচ্ছি। ওই হাট থেকে তুই শঙ্কসিন্ধু নবলা কিনে নিয়ে যা, তোর বিধবা জায়েদের তুই সধবা করবি। ছমাস তিন দিন এসেছিস আমার বরেতে, তিন দিনে পৌঁছে যাবি চম্পক নগরে। আমি তোদের আশীর্বাদ করলাম, তোদের যাত্রা পথ শুভ হোক। আমরা স্বদেশ যাত্রা করি গো, আমরা স্বদেশ যাত্রা করি, স্বদেশ যাত্রা করি গো, স্বদেশ যাত্রা করি। আমি ধরি হাল তুমি তোল পাল, আমি ধরি হাল তুমি তোল পাল, আমি ধরি হাল তুমি তোল পাল, আমি ধরি হাল তুমি তোল পাল। আমরা বেয়ে যাব তরি গো, আমরা বেয়ে যাব তরি, আমরা বেয়ে যাব তরি গো, বেয়ে যাব তরি। আবার কানা গদা বন্দি ছিল মায়ের কি পাই উদ্ধার পেল, এইভাবে তে বেহুলা সতী চাপা তলাই গেল। ওই আমরা সহদে যাত্রা করি গো, আমরা সহদে যাত্রা করি। না না ওকে স্বামী
এখানে আছে মেয়েদের ভার, তোমরা তুলে খাও। আর আমি এই মুহূর্তে চললাম আমার মায়ের কাছে, সাজব যোগ যোগে নির্বিশ।